গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দি বং কাপল স্টোরি। যেমন তোমাদের লাস্ট ব্লগে বলেছিলাম যে তোমাদের একটা সারপ্রাইজ দিতে চলেছি, তো সেটার জন্য এখন আমরা সবাই বেরোচ্ছি বাড়ি থেকে। তো এটা বলতে পারো যে মানে প্রত্যেকটা মানুষের মানে ছোটবেলা থেকেই স্বপ্ন থাকে, বা যখন তারা ইনকাম করা শুরু করে একটু বড় হয়, মানে মোটামুটি এটা সবারই স্বপ্ন। তো আজকে আমরা অনেক কষ্টে অনেক কিছু পেরিয়ে এই স্বপ্নটা মানে পূরণ করার চেষ্টা করেছি, করতে পেরেছি। এবার সেটাই তোমাদের সাথে আমরা জাস্ট সেলিব্রেট করার জন্যই এই ব্লগটা করা। আর আমরা রেডি হয়ে গেছি, এবার তনয় গাড়ি বুক করে দিয়েছে, গাড়ি চলে এসছে, যাই গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। কি এক্সাইটমেন্ট হচ্ছে? হ্যাঁ, এক্সাইটমেন্ট হবে না, সবারই হবে। এখন নেই বলছি। হ্যাঁ, বরফ নেই। ও বরফ চলে এসছি আমরা। এক্সাইটমেন্ট হচ্ছে প্রচুর। হ্যাঁ, এক্সাইটমেন্ট হচ্ছে তোমার? সবারই এক্সাইটমেন্ট হচ্ছে, নতুন গাড়ি বাইরে দিয়ে হবে না, সবারই আনন্দ হবে। নয় এখানে বসে আছে অনেকক্ষণ ধরে, মানে কি বলবো, Actually প্যালপিটেশনও শুরু হয়ে গেছে আমাদের। আমাদের হার্টবিট হচ্ছে জীবনের ফার্স্ট, আমরা বলেছো? হ্যাঁ বলেছি, কি তোমার সাথেই তো বলেছি। গাড়ি নিচ্ছি তো তাই জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট, মানে এটা ফার্স্ট গাড়ি। হ্যাঁ, আমার জীবনের প্রথম গাড়ি, আমাদের জীবনে ফ্যামিলির সবার। হ্যাঁ, আমাদের আমারও ওরও একই ফ্যামিলি তো আমরা। হ্যাঁ, আমাদের ফ্যামিলির প্রথম কার, তাই জন্য এক্সাইটমেন্টটা আলাদা লেভেলে আছে। কিন্তু আবার এরকম হচ্ছে গাড়িটা দেখবো প্রথম কখন, দেখে গেছি সেটা মনে, মানে অরিজিনালটা আমরা যেটা নিচ্ছি ওটা দেখে যাই, অন্য একটা দেখে গেছি, বাট সেটা এটা আমরা যেটা নিচ্ছি এটা কালার আলাদা, অনেক কিছুই আলাদা। তো সেই জন্য ওপেন করবো, তোমরাও দেখো, তোমরা বলো কেমন লাগলো তোমার। সাড়ে 12টা 1টা-1:30 তো বাজবে। দাদাও চলে এসছে কাছ থেকে। দাদা ভাই চলে এসছে, আমরা দেখে সব কিছু হবে, পিকনিক করবো আমরা। সেই সময় ওই ট্রায়াঙ্গেলটা আপনি বের করে রাখুন, দুটো চাবি পাবেন, দুটোই আপনি স্মার্ট কি পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে নাম, যেখানে আমার প্রবলেম হবে এটা এই নাম্বারে কল করে আমি পাঠাবো। আজকে আমি স্কুলে আছি। রেডি। সব কিছু কমপ্লিট হয়েই গেছে, দাদা ভেতরে একদম মানে ডকুমেন্টসগুলো সব দেখে টেকে নিচ্ছে, আর তনয় গেছে বাইরে একটু আখের রস খেতে। তো আমি এই গাড়িটা এখন রেডি হচ্ছে, এখন দেখাবো না তোমাদের, একদম যখন মানে রেডি হয়ে পুরো রেডি বাড়ি যাবে তখন দেখাবো। তো কাজ বাজ হচ্ছে, আর আমাদের ড্রাইভার কাকু যে আছে সে দেখে নিচ্ছে ব্যাপারটা, নাহলে আমরা তো বিশেষ কিছু জানি না। কংগ্রাচুলেশন। থ্যাংক ইউ। তাদেরকে শেষি, আমাদের গাড়িতে প্রথম চাপলে কেমন লাগছে? হেভি লাগে, হ্যাঁ? নিজের ফিল হচ্ছে। দাদা বল কেমন লাগছে? দারুণ। ডেলিভারি হয়ে গেছে? বেলটা ঠিক করে পরো দাদা, পরনি ওই হাতের। বাবা কাকিমা পুচকি এসছে গাড়ি দেখতে। কাকা গাড়ি ঘোরাচ্ছে। কেমন হয়েছে? কাকু কোথায়? বেরিয়ে গেছে। কাকিমারা গাড়িতে উঠেছে,
টেস্টিং করছে। দাদাও উঠেছে, সব কিছু ফিচার্স দেখাচ্ছে। কাকিমা, পুচকি, বাবা উঠেছে। নতুন গাড়ি জামাইয়ের। আচ্ছা দাদা শেষে আমরা চলে যাই, তোমাকে এতে তুলে দেবো, দাদা চলে হ্যাঁ, যাবে। একটু ওয়াশরুম করে যাবে। হ্যাঁ দাদা তুই তাহলে ঠিক গাড়ি আছে। নিয়ে যা। তোর যাবি না? না অবশ্যই সানরুফটা দেখেছো? প্রবলেম আছে, কি? ইঞ্জিন একটু হচ্ছে, রাত্রে চলাতে হবে না, দিয়ে দিয়ে চলে। দাদা গাড়ি নিয়ে কাজে চলে গেছে, আমি আর তনয় রিক্সা করে মানে এসছিলাম আর মোড় অবধি। আমি তো এখন অফিস যাচ্ছি, তনয় বাড়ি চলে গেছে ওখান থেকে, মানে অফিস থেকে ডিরেক্ট গিয়ে দেখা হবে। ফাইনালি বাড়িতে আসলাম, আর কিছুক্ষণ আগে ডিনার হলো। আমার তো ডিনারটা হয়ে গেছে, আর তনয় আর দাদা ডিনারটা এখনও বাকি আছে, কারণ আমি সকাল থেকে সেরকম কিছুই খাইনি। অফিসে গিয়ে শুধু একটু নুডলস খেয়েছিলাম, ব্যাস, তারপর একদম শীতে বাড়ি চলে এসেছি, মানে বাড়ি ঢুকতে ঢুকতেই প্রায় 10টা হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটাতে এমনি হেক্টিক ছিল, তোমরা তো পুরোটাই দেখলে ভিডিওটা। আর জানিও যে গাড়িটা কীরকম হয়েছে, কালার কীরকম, কম্বিনেশন কীরকম হয়েছে, সব কিছু কীরকম হয়েছে সবই জানিও। তোমরা পাশে আছো বলে মানে এতটা সাহস করে এত কিছু করার মানে সাহস পেয়েছি আর কি। তোমরা যেহেতু পাশে আছো, বড়রা আমাদের মাথার ওপর সবসময় রয়েছে, ছোটদের স্নেহ রয়েছে, সব কিছু মিলিয়ে মানে এগিয়ে চলার সাহসটা পেয়েছি। তোমরা এইভাবেই পাশে থেকে আমাদেরকে আরও মানে সাহস দিয়ে যেও। আর যারা যারা আজকে ব্লগটা দেখলে তারা অবশ্যই জানিও যে ব্লগটা কীরকম লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।